দুইজনের ঠোঁট এখনো কালো আছে, এখনো পেটও লাল হয় নাই, ঠোঁটও লাল হয় নাই। তাহলে আমি কিভাবে কামড় দাও? তুমি পচা, তুমি পচা পচা বাবা, পচা কামড় দিছো? আমি একটু চ্যাগাইনা বাচ্চা, আমার মিকি রে বলি চ্যাগাইনা বাচ্চা। চ্যাগাইনা বাচ্চা, কইতে বাচ্চা, সিনা বাচ্চা। তারপরে খাওয়ান নাই, তুই এমনি খাস না কোনো কিছু। তারপরে তোর খাওয়ান দিলে তুই যা মিঠুরে খাওয়াস, তারপর ওই বছর স্বর্ণরে খাওয়াস, কি সমস্যা কি? হ্যাঁ, খাওয়ায় দেয় আরেকজন, বেড়াগুলো রে খাওয়ায়। হ্যাঁ, খাওয়ায় দেয় আরেকজন, নিজে খাইতে পারে না। না, নিজে খাইবো না, এটা হলো কথা। শুকাইয়া কাটুয়া থাকবো। আমি যদি বিকালে ও আসি ওর ঘরের সামনে, আইসা দেখবো আদা মরা হয়ে গেছে, তারপর আমার সাথে জিদ করে আমি কেন খাওয়াই নাই। জিদ আমার কামড়, আমি নিতে গেলে আমার কাছে আসে না, না আসার পরে সে খাঁচার পিছনে চলে যায় লুকাইয়া, সে আসবে না আর আমার কাছে। যে আজকে আম্মুরে ধোয়াইতে